পাওয়ার অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, ও কিন্তু অটোমেটিক টাইম সেটআপ নিয়ে নেবে। এরপর আপনি চাইলে পানি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। অটো কিন্তু চাইল্ড লকও আছে। সিরামিক হিটারটা থাকবে কিন্তু সিরামিক। ভিউয়ার সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা ডিশ ওয়াশারের কালেকশন নিয়ে হাজির হয়েছি। দুইটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। যেই কোনো ধরনের প্লেট বলেন, যেই কোনো ধরনের হাঁড়ি পাতিল বলেন, চামচ বলেন, সবকিছুই কিন্তু আপনারা এইটার ভিতরে দিয়েই ডিটারজেন্ট সহকারে আপনারা কিন্তু ওয়াশ করে ফেলতে পারবেন। রয়েছে আমরা হোলসেল বাজার, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের স্থলে, শপ নম্বর 13 এবং 14। বিস্তারিত জানবো আমাদের রয়েছে মামুন ভাই। কেমন আছেন? জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলো কোন ব্র্যান্ডের ভাইয়া? ভাই আজকে নিয়ে আসছি আপনার সবথেকে আপনার বড়টা যেটা 14 সেটআপে থাকবে। 14 সেটআপ থাকবে আপনার হলো মিডিয়া ব্র্যান্ডের। আচ্ছা, মিডিয়া ব্র্যান্ড। আচ্ছা, মিডিয়া ব্র্যান্ড খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড, অনেক স্বনামধন্য ব্র্যান্ড। এবং মিডিয়া ব্র্যান্ডের যেই পার্টসটা থাকবে, এই পার্টসটার কথা আমরা আজকে লাস্টে বলবো কিন্তু, ঠিক আছে? ফার্স্টে বলতেছি না, লাস্টে বলতেছি। এরপর দেখবেন আপনার জর্ডিয়াস থাকবে, ঠিক আছে? জর্ডিয়াস থাকবে, ঠিক আছে। এটা থাকবে সব থেকে ছোটর আপনার, যেটা আপনার স্পেস কম, বাট আপনার শুধু প্লেট ওয়াশ করবেন, চামিচ ওয়াশ করবেন, তাদের জন্য এটা থাকবে। এটা কত সেটআপে? ঠিক আছে, এটা থাকবে আপনার 6 সেটআপ। এরপরে আমাদের কাছে আরেকটা পেয়ে যাবেন আপনার কিন্তু 8 সেটআপেরটা, বাট আমাদের কাছে ডিসপ্লেতে নাই, বাট আমাদের কাছে পেয়ে যাবেন 8 সেটআপ। আচ্ছা, এটা হচ্ছে 6 সেটআপ, 8 সেটআপও আছে, আর সবচেয়ে বড় হচ্ছে 14 সেটআপে, ঠিক আছে? আচ্ছা, আমি আজকে দেখাচ্ছি কিভাবে ওয়াশ করবেন, দেখেন। ওকে, প্রথমে একটা রেডি হাঁড়ি পাতিল যত কিছু আছে সব নিয়ে নিচ্ছি, দেখেন। আচ্ছা, কিভাবে সেটিং করবেন সব দেখাই দিচ্ছি। ওকে, ঠিক আছে, সবগুলো কিন্তু আজকে কিন্তু এগুলো সহ হবে, ঠিক আছে? আচ্ছা, এইগুলো যদি বুঝতে অসুবিধা হয় আপনাকে কি ফোন দিলে তো হবে না? জি অবশ্যই, আমাদের কাছে ভিডিও কল দিলে হবে। আচ্ছা, সবগুলোই কিন্তু আমি সেটআপ করে দেখাচ্ছি, দেখেন, বাস দিয়ে দিলাম, ওকে, চলে গেল, ঠিক আছে। এরপর যদি বড় হাঁড়িগুলো নেওয়ার পরে এরকম ফোন টম কিন্তু থাকবে না, নেওয়ার পরে এগুলো জাস্ট আমরা তো ভিডিও প্রোডাক্ট রিভিউ করার জন্য কিন্তু এটা আছে, ঠিক আছে? আচ্ছা, আপনি বড় হাঁড়ি পাতিল গুলো সবগুলো আপনি দিতে পারবেন, ঠিক আছে? আপনার যদি চামিচ থাকে সবগুলো দিতে হবে, জাস্ট এভাবে দিয়ে দিলেন। এরপর কি হবে, দুইটা সিস্টেম করা আছে, দেখেন। এখানে সল্ট থাকবে, একটার ভিতরে সল্ট থাকবে, একটার ভিতরে ট্যাবলেট থাকবে। হ্যাঁ, ট্যাবলেট থাকবে একটার ভিতরে, ছোটটার ভিতরে, বড়টার ভিতরে সল্ট থাকবে। বাট ডিটারজেন্ট না, ট্যাবলেটটা যে কোনো সুপার শপে দোকানে পেয়ে যাবেন, বিভিন্ন কনফেকশনারি দোকানে, মিনা বাজার, প্রিন্স বাজার, আগুরা, স্বপ্ন বাজারে, সুপার শপে সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হলো একটা প্যাকেটে কিন্তু আপনার 100 ট্যাবলেট থাকে। একটা ট্যাবলেটের 4 টুকরা করে 1 টুকরা দিবেন, 4 ভাগের একবার। আচ্ছা, তাতে আপনার 1 প্যাকেট ট্যাবলেট 1 বছর চলে যাবে। এরপরে যেটা সল্ট, যেটা আপনার কোনো কিন্তু অনেকে মনে করতে পারেন এটা ডিটারজেন্ট ব্যবহার করব না। আচ্ছা, এটাতে ডিশওয়াশারের সর্বোত্তম আপনার দুইটা জিনিস ব্যবহার করবেন, একটা হলো সল্ট, একটা হলো ট্যাবলেট। এরপর আপনি আটকিয়ে দিবেন। আটকিয়ে দেওয়ার পরে জাস্ট দেখেন, এখানে সম্পূর্ণ এসএস, হ্যাঁ সম্পূর্ণ এসএস, এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। আটকিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন সুন্দরভাবে আটকিয়ে দিবেন। এরপরে আপনার হলো পাওয়ার অন করবেন। পাওয়ার অন করার সাথে সাথে আপনার পাওয়ার অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, ও কিন্তু অটোমেটিক টাইম সেটআপ নিয়ে নেবে। এরপর আপনি চাইলে পানি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে? অটো কিন্তু চাইল্ড লকও আছে। এরপরে সবথেকে যেটা আপনার সুবিধা আছে, এটার ভিতরে সিরামিক হিটারটা থাকবে কিন্তু। সিরামিক হিটার, এটার ভিতরে যেই পানিটা ঢুকবে, সাধারণত আপনার নরমাল ডিশওয়াশারে থাকে কিন্তু নরমাল হিটার, বাট এটার ভিতরে থাকবে আজকে সিরামিক হিটার থাকবে। সিরামিক হিটার থাকার কারণে সহজে আপনার হিটারটা নষ্ট হবে না, লং লাস্টিং হবে আপনার জন্য। আচ্ছা, এবং আপনার পিরিয়ড ধোয়ার পরে কি আপনি কি নিজে থেকে শুকাবেন না, এটা 100% ড্রাই করে দিবে কিন্তু। আচ্ছা, এটাই ধুবে, এটাই শুকিয়ে দিবে, সব টোটালি করে দিবে। আচ্ছা, এরপরে সর্বোচ্চ টাইম নেবে 20 থেকে 25 মিনিট। মানে এটা যদি ফুল ভরে দেই নাকি? ফুল ভরে দেন 20 থেকে 25 মিনিট দেবে। এরপর আপনারা কি করবেন, চামচ দিবেন কোথায়? এরপরে আমরা চামচটা দেখা দিচ্ছি। এই দেখেন না আমাদের সেটআপটা, এখানে কিন্তু সুন্দর করে চামচ, নাইফ, ট্যাপ যা কিছু আছে সবকিছু আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? ওয়াশ করতে পারবেন। ওয়াশ করার পরে কিন্তু আলাদা আলাদা করে সবগুলো আবার কিন্তু আপনি আবার রেখে দিতে পারবেন, সবগুলো আবার রেখে দিতে পারবেন। চমৎকার একটা জিনিস। আচ্ছা, 14 সেটআপ, এটা কিভাবে বুঝবে যে আমি কয়টা কি রাখতে পারবো? এর ভিতরে ভাই আপনার একেবারে ডিনার সেটের একটা, আপনার ডিনার সেটের ফুললি আপনি এটার ভিতরে রাখতে পারবেন। কত পিসের একটা ডিনার সেট মনে এটা আপনার ধরেন 52 পিসের একটা ডিনার সেটের সবকিছু রাখতে পারবেন। আর এই 6 সেটআপে 6 সেটআপের ধরেন আপনার একটা হলো 24 সেট বা আপনার 28 সেটের একটা ডিনার সেট সম্পূর্ণটাই হবে। আচ্ছা, ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে এগুলো? আজকে থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 5 ইয়ার, সম্পূর্ণ পার্টসের ওয়ারেন্টি থাকবে 5 বছর। 5 ইয়ার 5 বছর আপনার পার্টসের ওয়ারেন্টি থাকবে। আর ছোটটা দেখবেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এগুলো সেটআপ করবেন। জাস্ট এগুলো আপনার হলো রিভিউ দেখার জন্য আমরা একটু জাস্ট দেখাই দিচ্ছি। প্লেটগুলো এভাবে বসায় দিবেন, সুন্দর করে বসায় দিবেন, সবগুলো সেটআপ করে দিবেন, ঠিক আছে? আপনি যেরকম রাখতে চান সেরকম কিন্তু রাখতে পারবেন। আর এটার ভিতরে আপনার চামচগুলো ওয়াশ করতে পারবেন, জি সবগুলো এভাবে রেখে বাস আপনার এটার ভিতরে দিয়ে দিবেন। এখানে সেম সিস্টেমই আপনার একটার ভিতরে সল্ট, একটার ভিতরে ট্যাবলেট, এই দুইটা জিনিস ব্যবহার করবেন, তারপর আটকিয়ে দিবেন, বাস শেষ কাজ। শেষ কাজ। অন করবেন, স্টার্ট বাটন চাপ দিবেন, আচ্ছা, বাস
আচ্ছা আচ্ছা। পাওয়ার অন অফ করবে, বাড়াবেন কমাবেন, কতটুকু সময় নেবে এখানে সময়টা শো করবে। এটা শেষ ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে? এটা আজকে 5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে সম্পূর্ণ, 5 বছর 5 বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে 7 বছর। 7 বছর, 7 বছর টোটালি 12 বছর থাকবে। আচ্ছা দাম কেমন থাকবে ভাই আজকে যেটা চলছে ঠিক আছে, এটা প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে। জি আচ্ছা, আর যেটা হচ্ছে 6 যেটা আপনার 6 সেটআপ থাকছে এটা থাকবে মাত্র 28,500 টাকা। মাত্র 28,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, যেটা হচ্ছে 8 সেটআপ 8 আছে। সেটআপ, এরপরে যেটা 6 সেটআপ আমাদের কাছে নাই ডিসপ্লেতে, বাট আমরা 6 সেটআপটা থাকবে মাত্র 35,500 টাকা। এটাই তো 6। আচ্ছা 8 সেটআপ, এটা 8 সেটআপ আছে, সেটার প্রাইস কত থাকবে? 8 সেটআপ প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। মাত্র 35,500 টাকা। 6 সেটআপ হচ্ছে কত বলেছি তাহলে? 6 সেটআপ বলেছি আমরা হলো মাত্র 28,500 টাকা। 8 সেটআপ হলো 35,500 এবং যেটা 14 সেটআপ সবথেকে বিগ সাইজের এটা থাকবে মাত্র 55,500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস ফিটিং সম্পূর্ণ ফ্রি। সম্পূর্ণ ফ্রি থাকবেন। যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।